গাইজ, এখন তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি এসএসসি সিজিএল থেকে আরম্ভ করে ডাব্লিউবিসিএস মেন্স সমস্ত এক্সামে তোমরা দেখতে পাবে। দেখো, প্রশ্নে বলা হয়েছে 2³ এবং 8⁵.06 এর সঙ্গে যা রেশিও, সেম রেশিও 8⁻⁴.06 এর সঙ্গে এক্সের। আমাকে এক্সের ভ্যালু নির্ণয় করতে হবে। আর এই মিডিলে যে সাইনটি দেওয়া যেটা হচ্ছে কি প্রপোর্শন সাইন। তাহলে আমরা এক্সকে কী বলতে পারি না, এক্স হচ্ছে ফোর্থ প্রপোর্শন। আর ফোর্থ প্রপোর্শনের ভ্যালু ডাইরেক্ট নির্ণয় করার ফর্মুলা কি না, সেকেন্ড প্রপোর্শন ইন্টু থার্ড প্রপোর্শন বাই ফার্স্ট প্রপোর্শন। তাহলে সেকেন্ড আর থার্ড প্রপোর্শনের ভ্যালুর গুণফল করলে কী পাবো না, 8⁵5.06 আর 8⁻⁴.06 একে গুণ করলে আমরা কী পাবো না, বেস ইকুয়াল পাওয়ার কী হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে 5.06 মাইনাস 4.06 করলে কত হবে না 1। তার মানে সেকেন্ড ইন্টু থার্ড প্রপোর্শন করে পেলাম কত, 8⁻1 মানে 8 বাই ফার্স্ট প্রপোর্শনের ভ্যালু কত 2³ আর 2³ মানেও 8। তাহলে 8/8 1 হয়ে যাবে আমার কারেক্ট আনসার। অপশন বি হয়ে গেল কারেক্ট আনসার।